তো বন্ধুরা, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমি কিন্তু একটা সেটআপ তৈরি করেছি, আর সবগুলোই কিন্তু একেবারে টয় ভেহিকলসের পার্টস এখানে খোলা রয়েছে। তো বন্ধুরা, আমি কিন্তু এই সবগুলো টয় ভেহিকলসের পার্টসকে একে করে অ্যাটাচ করবো বা অ্যাসেম্বল করবো। তো গাইস, দেরি না করে আমরা ভিডিওটি শুরু করে দিই। তো গাইস, প্রথমে আমি একটা ভেহিকলসের পার্টস হাতে নিয়ে নিলাম। দেখো, এটা কিন্তু হচ্ছে একটা লোয়ার পার্টস, বেশ সুন্দর ব্র্যান্ড নিউ একটা লোয়ার পার্টস দেখো। আর এটার সাথে কিন্তু রয়েছে এটার উপরে পার্টস। তো প্রথমে আমি এটার গার্ড অনুযায়ী বসাবো। হ্যাঁ গাইস, আমি কিন্তু এটাকে খুব সুন্দর করে এই গার্ড অনুযায়ী বসিয়ে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ বেশ কিছু স্ক্রু পয়েন্ট রয়েছে। এই স্ক্রু পয়েন্টগুলোকে দিয়ে আগে আমি টাইট করব, তারপরে কিন্তু আমি হুইলগুলোকে লাগিয়ে দেবো। গাইস, আমি কিন্তু সবগুলোর স্ক্রু পয়েন্ট অনুযায়ী বসিয়ে দিয়েছি। এখন এগুলোকে টাইট করে দেব। তো গাইস, আমি কিন্তু সবগুলো স্ক্রুকে টাইট করে দিয়েছি। এখন কিন্তু এই পিছনের দিকের যে হুইলটা রয়েছে, এটাকে অ্যাটাচ করলে কিন্তু সম্পূর্ণ রূপ চলে আসবে। ওয়াও গাইস, আমি এটাকেও গার্ড অনুযায়ী বসিয়ে দিয়েছি। এখন যে এটা একটা স্ক্রু রয়েছে, এই স্ক্রুটাকে দিয়ে ভালো মতো টাইট করলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে পুরোপুরি। ওয়াও গাইস, দেখো আমি কিন্তু এই ফেডেক্স কার্ডটাকে খুব ভালোভাবেই অ্যাটাচ করে দিলাম। তো গাইস দেখো, খুবই চমৎকার একটি ফেডেক্স কার্ড, বেশ সুন্দর ব্র্যান্ড নিউ একটা ফেডেক্স কার্ড। তো এটাকে রেখে নেক্সট আমি আরও একটা ভেহিকলসের পার্টস নিয়ে নেব। দেখো গাইস, নেক্সট কিন্তু দেখতে পাচ্ছ একটা হ্যান্ডকাফ। এটার কিন্তু এক পার্টস রয়েছে, এটার হচ্ছে এক ছাড় একটা পার্টস। তো এটাকে আমি খুব সুন্দর করে অ্যাটাচ করে ফেলবো। ওয়াও গাইস, দেখো খুবই চমৎকার একটি হ্যান্ডকাফ। ওয়াও, বেশ সুন্দর একটা হ্যান্ডকাফ। এটাকেও আমি এই দিকটাতে রাখবো। এরপরেই আমি হাতে নিয়ে নিলাম একটা সুপ্রিম কারের উপরে পার্টস। দেখো, বেশ সুন্দর একটা সুপ্রিম কারের উপরে পার্টস, ব্র্যান্ড নিউ কিন্তু একেবারে। তো এটার কিন্তু হচ্ছে এটার এই লোয়ার পার্টস। প্রথমে আমি এটার যে গার্ড ছিল, এই গার্ড অনুযায়ী বসাবো। ওয়াও ওয়াও গাইস, আমি কিন্তু এটার গার্ড অনুযায়ী খুব সহজেই বসিয়ে দিয়েছি। এখন কিন্তু সামনের দিকের যেই হুইলগুলো মিসিং রয়েছে, এগুলোকে অ্যাটাচ করে দিলেই কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে এই সুপ্রিম কার্ডটা। ওয়াও গাইস, আমি কিন্তু এই সুপ্রিম কার্ডটাকেও অ্যাটাচ করে দিয়েছি বা অ্যাসেম্বল করে ফেলেছি। তো গাইস দেখো, বেশ সুন্দর একটা সুপ্রিম কার্ড, ব্র্যান্ড নিউ। ওয়াও, অনেক সুন্দর কিন্তু গাইস। তো এটাকে আমি এই দিকটাতে রেখে দিলাম। পরে আমি একটা হাতে নিয়ে নিলাম 3D রেসিং কারের উপরে পার্টস। দেখতেই পাচ্ছ ব্লু কালার কম্বিনেশনে খুবই চমৎকার একটি 3D পুলিশ কার। এটা কিন্তু হচ্ছে একটা উপরে পার্টস। আর প্রথমে এটার যে গার্ড ছিল, এই গার্ড অনুযায়ী বসাতে হবে। ওয়াও গাইস, দেখো আমি কিন্তু এই রেসিং কারটাকে পয়েন্ট অনুযায়ী বসিয়ে দিয়েছি বা গার্ড অনুযায়ী বসিয়ে দিয়েছি। এখন কিন্তু এখানে বেশ কিছু স্ক্রু পয়েন্ট রয়েছে, এগুলোকে দিয়ে টাইট করলেই কিন্তু এটা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। সবগুলো স্ক্রুকে আমি আগে পয়েন্ট অনুযায়ী দিয়ে দিয়েছি।
তো গাইস এখন আমি সবগুলোকে সুন্দর মতন টাইট করে দেব। ওয়াও গাইস, দেখো আমি কিন্তু সবগুলো স্ক্রুকে সুন্দর করে টাইট করে দিয়েছি। এখন কিন্তু যে হুইল রয়েছে সামনের দিকের, এই হুইলটাকে অ্যাটাচ করে দিলেই কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। ওয়াও গাইস, দেখো এটা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। 3D রেসিং কার, বেশ সুন্দর একটা 3D রেসিং কার, আর মডেল আর এটার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। তো গাইস আমি এটাকে ওই দিকটাতে রেখে এরপরেই আমি হাতে নিয়ে নিলাম একটা RAB 3 ট্যুরিস্ট বাস। দেখো অনেক মজবুত একটা ট্যুরিস্ট বাস। এটা হচ্ছে একটা উপরের পার্টস, এই হচ্ছে লোয়ার পার্টস। এই লোয়ার পার্টসটাকে আমি হাতে নিয়ে নিলাম। এটাকে প্রথমে এটারও কিন্তু গার্ড রয়েছে, এই গার্ড অনুযায়ী দিয়ে তারপরে এই স্ক্রুগুলোকে টাইট করে দিলে কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। ওয়াও গাইস, আমি কিন্তু এটার যে গার্ড ছিল এই গার্ড অনুযায়ী কিন্তু সুন্দরভাবেই অ্যাটাচ করে দিয়েছি। এখন স্ক্রুগুলো কিন্তু অলরেডি ভিতরে দেওয়াই আছে, এগুলোকে আমি টাইট করব প্রথমে। তো গাইস আমি কিন্তু এই ট্যুরিস্ট বাসটাকে যে স্ক্রুগুলো ছিল স্ক্রুগুলোকে টাইট করে দিয়েছি। এখন কিন্তু যে সামনের দিকের দুইটা হুইল মিসিং রয়েছে, এই দুইটাকে অ্যাটাচ করে দিলে কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। তো গাইস দেখো আমি কিন্তু এই ট্যুরিস্ট বাসটাকে RAB 3 ট্যুরিস্ট বাসটাকে খুব সুন্দর করে অ্যাসেম্বল করে ফেললাম। তো গাইস ভিডিওটি আজকে পর্যন্ত, দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।